সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো অনেক দিন থেকে আমার কিন্তু সেই কলোনির ব্রিডিং প্রোগ্রেস কিন্তু চেক করানো হয়নি। তো আজকে চলো তোমাদের সাথে কিন্তু আমি আজকে কিন্তু চেক করে নেব, ঠিক আছে? আমিও কিন্তু অনেক দিন থেকে জানি না কোনখানে কী আছে, আমিও কিন্তু অনেক দিন থেকে কলোনির মধ্যে আসেনি, ঠিক আছে? তো তোমাদের সাথে কিন্তু আজকে আমি কিন্তু চেক করব। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু অ্যাডাল্ট পাখি, ঠিক আছে? আর দেখো একবার কোয়ালিটিগুলো চেক করো, খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির কিন্তু পাখি কিন্তু আছে। আর এখান থেকে যে বাচ্চাগুলো হবে এগুলো কিন্তু খুব সুন্দর ভালো কোয়ালিটির বাচ্চা কিন্তু তোমরা পাবে। তো তোমরা যদি কেউ বাচ্চা নিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এখানে আছে এই দিক থেকে শুরু করে, ঠিক আছে? তো লাইটটা ফ্ল্যাশটা আমি অন করে নিই, ঠিক আছে? তো চলো দেখা যাক। দেখো তো এখানে কিন্তু তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, আর একটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে হাঁড়িগুলো তো চলে যায়, ঠিক আছে? তো ওয়াও, এখানে আবার একটা ডিম আছে দেখছি, আর এখানে তিনটা বাচ্চা আছে কিন্তু। তারপরে হাঁড়িটা চলে যায়। বাও, এই পাখিটার ফার্স্ট সিজনের বাচ্চা, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু তিনটে সম্ভবত ডিম বাচ্চা আছে, আর ডিমও আছে কিছু, ঠিক আছে? হান্ড এলে সম্ভবত হতে পারে। তো তারপরে একটা কিন্তু ডিম আছে দেখতে পাচ্ছি। তো একটু উপরটা আমি তোমাদের দেখাবো, উপরে যাওয়ার চেষ্টা করবো একটু। দেখো এখানেও কিন্তু বাচ্চা আমি দেখতে পাচ্ছি সুন্দর করেছে, হ্যাঁ। তারপরে হ্যাঁ চলে যায়। বা এখানেও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর আমি কিন্তু এটা একটা হাঁড়িতে বা দুটো হাঁড়িতে কিন্তু দেখাচ্ছি না। তারপরে এটাই চলে যাই। এটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? মানে আজকে বা কালকের মধ্যে কিন্তু এটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তো এটা একদম রেডি টু ফ্লাই, মানে কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো, এটা কন্ট্যাক্ট করতে পারো। তারপরে হাঁড়িতে চলে যাই। এটা কিন্তু হাঁড়ি ফাঁকা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আমার কিন্তু এখানে কলেজে হাঁড়ি কিন্তু অনেকগুলো দেওয়া আছে। দেখো এখানে কিন্তু চারটে বাচ্চা দেখতে পাচ্ছি, আর একটা কিন্তু ডিম আছে, ঠিক আছে? এটা আনফার্টাইল হতে পারে, আমি চেক করবো দিয়ে বলবো, ঠিক আছে? তারপরে হাঁড়িতে চলে যাই, ঠিক আছে? তো বাহ, সবগুলো কিন্তু প্রায় রেড আইস, দেখো, ঠিক আছে? সবগুলো কিন্তু রেড আইস একদম, এবং চারটা বাচ্চা, এবং চারটাই কিন্তু একদম ভালো কোয়ালিটির মধ্যে একদম আছে, একদম বেস্ট কন্ডিশন একদম। তো এখানে দেখো এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে? ফিমেল কিন্তু ডিম নিয়ে বসে আছে, কিছু একটা রেজাল্ট পাওয়া যাবে আশা অল্প কিছুদিনের মধ্যেই। তো এখানেও কিন্তু ফিমেল বসে আছে ডিম নিয়ে। ওয়াও, এখানেও কিন্তু ডিম কিছু দেখতে পাচ্ছি, এখানেও কিছু ডিম আছে, ঠিক আছে? ওয়াও, এখানে দেখো ডিম কটা, দেখো কতগুলো ডিম আছে এখানে, দেখো 3টে 4টা 5 6 7 8টা কিন্তু এখানে ডিম আমি কিন্তু 8টা না 9টা কিন্তু আমি কিন্তু ডিম দেখতে পাচ্ছি, এবং একটা বাচ্চা, ঠিক আছে? তো খুব সুন্দর প্রোগ্রেস। আরে সরি 10টা সম্ভবত 10-12টা ডিম আছে, ঠিক আছে? আরে অনেক কটা ডিম আছে তো। দেখো 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, একটা বাচ্চা। খুব সুন্দর প্রোগ্রেস কিন্তু। আর আমার পিঠে কিন্তু একটা বাকি বসে আছে, ঠিক আছে? তো উড়ে চলে গেল, এক্ষুনি উড়ে চলে গেলো। তো তারপরে হাঁড়িতে চলে আসবো। প্রোগ্রেসগুলো চেক করো, ঠিক আছে? শুধু একবার হেলথ এবং প্রোগ্রেসটা চেক করো, কত সুন্দর সুন্দর প্রোগ্রেস। দেখো বয়স থেকে কিন্তু তোমরা খুব সুন্দর প্রোগ্রেস পেতে পারো একটু কেয়ার নিলেই। তো দেখো এখানেও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, এখানেও কিন্তু 4টা আছে। তো আমার প্রতিটা হাঁড়িতে কম বেশি করে 3টে 4টা করে প্রতিটা হাঁড়িতে কিন্তু বাচ্চা আছে। আবার বাচ্চা কিন্তু আমার 3টে 4টা করে কিন্তু প্রতিটা এবার পাখিতে আছে। বেশি কিছু না, একটু তোমরা যদি রাখো, কেয়ার রাখো, এবং যে ভিটামিন ক্যালসিয়াম একটু যদি তোমরা ঠিক রাখো, তাহলে কিন্তু খুব সুন্দর প্রোগ্রেস হবে বাজিস থেকে। দেখো আমি তোমাদের কিন্তু সকল হাঁড়িতে দেখালাম, আর যেসব হাঁড়িগুলো ফাঁকা আছে আমার কিন্তু এক্সেস হাঁড়িতে রেখেছি। তোমরা অবশ্যই যারা জানো ব্রিডিং করা, তারা অবশ্যই জানো যে বদ্রি কিন্তু খুব মারামারি হয়, এই জন্য বেশি হাঁড়ি দিয়ে রাখতে হয়, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা বেশি হাঁড়ি দিয়ে রাখবে। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর কোন পার্টটা সবথেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরা কীরকম ভিডিও চাও সেটাও অবশ্যই কমেন্ট করে বলো, আমি সেই রকম ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে বন্ধুরা?